Bangladesh, one of the first developing countries of the world. The country of Royal Bengal Tigers, Cox's Bazar, and of course, rickshaw. Shunar Bangla, that's what you heard when you are in Britain meeting the Bangladeshis. And when you come here, that's exactly what you get. It's beautiful. The landscape is unmatchable. The people are excellent. They are very, very friendly. Not only friendly, but they speak from their heart. They would like you to go to their homes. Visit their families, eat with them, drink with them, and share the joyness. At the same time, share the knowledge, what you know about it. It's a nation which is very curious. It's a people who have a tremendous, tremendous potential to become an excellent nation. There are still a huge number of population in Bangladesh who live below the poverty line. এরকম অবস্থায় ভাই আর বাসতে ইচ্ছা করে না এরকম অবস্থা আর সহ্য লাগে না এরকম অবস্থা বিষের মতো মনে হয় যে বিষ খেয়ে মরে যাই মুসলিম চ্যারিটি আমার চোখ খুলে দিয়েছে সত্যি কথা বলতে কি আমি কিন্তু বাংলাদেশেরই সন্তান এবং এই ঢাকা শহরেই কিন্তু আমার জীবনের অনেক সময় আমি কাটিয়েছি কিন্তু এই বস্তিগুলো দূর থেকে দেখলেও এই বস্তির মানুষগুলোর জীবন নিয়ে কখনো আমি এইভাবে চিন্তা করিনি বাসায় বাসায় রুমে রুমে যে তাদের জীবনকে দেখা কাছে থেকে কখনো সেই সুযোগটুকু হয়নি You have a Bangladesh where you will not miss the children, the street children, when you are in Dhaka. You will see them in hundreds and thousands at Sadarghat, in Parliament Park, at bus terminal, and also on the busiest roads of Dhaka. They do all sort of work. They beg. They are garbage collectors. They are helper for small vendors. And the worst thing is, you see them pulling heavy, heavy things. You will also not be able to miss to see that many people are working for them, many organizations. And Muslim Charity is one of them. With the sports and contributions from the Bangladeshi and international community in Western countries, we are trying to help these children through education by providing them a place to live. By providing them opportunity to
to have their dreams come true. We are trying to get them back to the school. We are trying that they get a better health opportunities. We are trying that they can go to hospitals. We are trying that they don't have to sleep overnight on the streets, not in the launches, not in the boats, not in the terminals, but they have somewhere to live. And not only to somewhere live, but also to grow further. That's why the transitional shelter is one of the projects of Muslim Charity with the support of local organizations. We are trying to rescue these children from the street of Dhaka. As per the official statistics, there are around 650,000. But the non-governmental organizations and civil societies, they put up the number over 1.4 million. Where these children come from? They come from either from the rural areas to dream for a better life, with the dreams of better life. They are lost children from the parents. They are also children of the parents who are no more in the world, or the single parents. Muslim Charity, through its projects and assistance of donors, is trying to rescue these children from the street. আমি লিটল স্কুলে লেখাপড়া করি। আমি সদরঘাট থাকি। সেখানে মনে করেন আমাদের থাকার জায়গা হয় না, তারপর আমরা থাকার চেষ্টা করি আর কি। আমাদের ওখানে থাকার জায়গা নেই, তারপরও ওখানে যে জায়গাটা থাকি সেখানে অনেক মানুষ থাকে, বিভিন্ন লোক থাকে, ভালো লোক থাকে, খারাপ লোক থাকে। আবার কেউ আসে নেশা করে, ওখানে নেশা করে মানুষরা মেয়েদের উপরে মানে খারাপ আচরণ করে। আবার অনেকজন আছে যে খারাপ নির্যাতনের কথা বলে, যে বলে এই চল আমরা ওখানে যাই, এইসব বলে। আমরা যদি না করি তাহলে আমাদের ভকা দেয়, আরও কতরে গাল দেয়, আবার বলে কখনো গালের ভিতরে কখনো ব্লেড দেওয়া পোজ দেবে, এই সেই কথা বলে। আবার কখনো বলে কি, আমরা যদি কখনো তাদের কথা অবাধ্য হই তাহলে আমাদের মার দেওয়া শুরু করে, এখানে তোরা থাকতে পারবি না, তোরা এই ঘাড়ের থেকে চলে যা, তো তোরা যদি থাকোস তাহলে কিন্তু তোদেরকে সবাই মিলে মারবো। মেয়েগুলির শারীরিক অবস্থাও তেমন একটা সুবিধাজনক না, ভালো না, কারণ এরা সবাই পরিস্থিতির শিকার। ধরেন 10 জনের ভিতরে আমার ক্লাসে 15 জন বাচ্চা, 14 জন বাচ্চা এই পরিস্থিতির শিকার। তেমনি যে এখানে আমাদের একটা মেয়ে আছে ফাতেমা করে নাম, ও কিছুদিন আগে এই পরিস্থিতির শিকার হয়েছে, তখন আমাকে বলছে। আমি ওকে 2 দিন হসপিটালে নিয়ে গেছি, ও মনে করেন অন্তঃসত্ত্বা, কিন্তু এর তো কোনো বাবা আর মা মানে কোনো পরিচয় দিতে পারে না। এখানে এক কুলি তার কাছে আমি গেলাম, বললাম ভাই এটা কি করা যায়, তখন বলল যে আপা দেখেন এটা তো আমাদের একার না, ওই বলতে পারবে এটা কার। এখন ওকে জিজ্ঞেস করলাম, বললো যে আপা আমাকে 4-5 জন লোক জোর করে ধরে নিয়ে গেছে, নিয়ে যে আমাকে এমন করছে। ওরা অনেক পরিস্থিতির শিকার।
আমরা সুদূর ইংল্যান্ড থেকে এসেছি এখানে এই পথ শিশুদেরকে দেখার জন্য। তাদেরকে পথ শিশু বলা হয়, আসলে এরা আমাদেরই ছেলে মেয়েদের মতো, ছোটো ছোটো ভাই বোনদের মতো, যাদের আব্বা আম্মা নাই। অনেক বাচ্চাকে আমরা এখানে ইন্টারভিউ করেছি এবং জানলাম তারা বলছে যে ছোটোবেলায় আমরা হারিয়ে গেছি, যার কারণে আমাদের বাড়িঘর কোথায় আছে তাও জানি না। যে জায়গায় এখন আমরা দাঁড়িয়ে আছি সেই জায়গাটার আমার আশেপাশে দুর্গন্ধ আসতেছে, এখানে প্রস্রাবের গন্ধ আসছে, বুঝতেই পাচ্ছেন যে এই জায়গাটা কীরকমের জায়গা। কোনো কোনো মেয়েদেরকে আমরা জিজ্ঞেস করলাম যে এই তোমরা এখানে কি করতেছো, তোমরা বয়স্ক তো অনেক, 12-13-14 বছরের মেয়েরাও এখানের মধ্যে আছে, তারা এখানের মধ্যেই কিন্তু খোলা আকাশের নিকাজে থাকে। অনেক সময় অনেক ছেলে মেয়েরা তাদেরকে উত্তপ্ত করে। The people donating this project can see that these children absolutely love the education they're receiving. And people in the UK can make that possible for them. বৃষ্টি, তুমি স্কুলে যাও? কোন স্কুলে? এর আগে কোথায় যেতে? এলিডু স্কুলে তুমি পড়াশোনা করেছো, এখন কোন ক্লাসে আছো? এখন 1। আচ্ছা, তো লিডু স্কুলের যে স্যারেরা আছে তোমার খোঁজ নেয়? রাশে খোঁজ নেন? বিশুদ্ধ খাবার, এগুলো স্বাস্থ্যকর খাবার দেন মাঝে মাঝে? হ্যাঁ, সব দেয়। আচ্ছা, সবই পাচ্ছ? বিষ্ঠুর আব্বা আম্মা কে ছিলেন? মা কি করে মারা গেলেন? মার ওই কাটে নদী টিউমার মতন হয়েছিল, ওই তারপর মারা গেছিল। তারপর তার বাবা? ওর বাবা আগে তো ওর মা যখন সিরিয়াজে পড়ছে সে সময় ওর বাবা চলে গেছে, ওর বাবার কোনো খোঁজ নেই। তোর আব্বু আম্মু কেউ নেই? The area name is Muhammadpur, it's Rai Bazar area. And this slum is one of the hundreds of floating slums in Dhaka. You have 90% of these children who are not going to school, and they are even deprived from the basic rights of food and health. Now, there is a difference between slum children and street children. Slum children do have such sort of guardianship, like we saw in case of Brishti, that she got a grandmother. But many children here, they are either with their moms, and very few children they are with the both parents. Now these children are as vulnerable as the street children, but probably the street children are the most vulnerable because they do not have someone to take care. Now as a Muslim charity, what we try to do is that we do take care of the children who have single guardian and are victimized, do not have the basic right, through sponsorship programs. And the children who are street children, we got a transitional center for them because they need immediately protection from all sort of physical and mental abuses. We hope that with your assistance and with the donors like who are assisting Brishti, we will be able to carry on this work because that's the work which is future of Bangladesh. এই বস্তির মানুষগুলোর জীবন নিয়ে কখনো আমি এইভাবে চিন্তা করিনি। বাসায় বাসায় রুমে রুমে যে তাদের জীবনকে দেখা কাছে থেকে, কখনো সেই সুযোগটুকু হয়নি। যখন তাদের এই মানবেতর জীবনটুকু আমরা দেখি, যখন দেখি অনেক ময়লা আবর্জনার স্তূপের মধ্যে তাদের ঘরগুলো দাঁড়ানো, মা একটা বয়স্ক মেয়ে, বয়স্ক ছেলে কিংবা ছোট্ট ছোট্ট শিশু সবাই মিলে ছোট্ট একটি কুটিরের মধ্যে তারা আছেন, দেখলে খুবই কষ্ট হয়। Thank you.
Muslim charity, we are looking into real solutions, because it's our Bangladesh, it's our children, and we are looking at the future, which is a Shunar Bangla. Thank you so much for your assistance. একটা শিশু জন্মের পর তার বেঁচে থাকার জন্য বেড়ে ওঠার জন্য যে মৌলিক পাঁচটি অধিকার, সেই পাঁচটি অধিকার সব শিশুদেরই প্রয়োজন আছে, কিন্তু যেসব শিশুদের এই মৌলিক অধিকারগুলি পাচ্ছে না আমরা তাদেরকেই পথ শিশু বলি। যারা বাংলাদেশে অসংখ্য স্ট্রিট চিলড্রেন আছে যাদের জন্য আসলে যারা কাজ করছে তাদের এই কাজটা আসলে দীর্ঘমেয়াদী কোনো কাজ নয়, কিন্তু এটাকে আসলে একটা সমন্বয় করা দরকার এবং এই কাজে মুসলিম চ্যারিটি এগিয়ে আসছে, আমি তাদের ধন্যবাদ দিতে চাই। শিশুদের সুরক্ষা দিতে না পারলে আমরা আসলে বাংলাদেশকে সুস্থভাবে দেখতে পারবো না, তো এই জায়গাটায় যদি মুসলিম চ্যারিটি কাজ করে তো আমার মনে হয় যে শিশুরা একটা সুরক্ষিত সুন্দর একটা পরিবেশে বড় হতে পারবে। পথ শিশুদের নিয়ে কাজ করার আরও অনেক সুযোগ আছে এবং মুসলিম চ্যারিটি ইউকে আমাদেরকে সেই ধরনের সুযোগ এবং সহায়তা করবে বলে আশা করি। তাই আমি চাচ্ছি যে যে কাজগুলোই হয় স্ট্রিট চিলড্রেনদের নিয়ে এটা যেন আসলে চলতেই থাকে, যে প্রজেক্ট ওয়াইজ যে প্রজেক্ট শেষ হলে কাজটা বন্ধ হয়ে যাবে এরকম কিছু না হয়। তা আমরা প্রতিরোধ এবং প্রতিকার দুই ধরনের কাজই করে থাকি, তো লিডো যেই উদ্যোগটা নিয়েছে পথ শিশুদেরকে নিয়ে কাজ করার এটাকে আমি স্বাগত জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে। ধন্যবাদ লিডো এবং মুসলিম চ্যারিটিকে আমাদের এই শিশুদের নিয়ে কাজ করার একসাথে একটা সুযোগ করে দেওয়ার জন্য। ব্যক্তি, সমাজ, অর্গানাইজেশন এবং সরকার সবাই যে যৌথভাবে কাজ করতে হবে, আমার বিশ্বাস যে এই বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ, আমাদের যে স্বপ্ন শিশু কোনোদিন পথে থাকবে না সেই স্বপ্ন পূর্ণ। আমার নাম নিজাম, আমি লিডো থেকে আসছি। আমি আগে লিডো স্কুলে পড়তাম, তারপর বাইরা আমাকে স্কুলে ভর্তি করে দেয়। আমি ক্লাস 3 পড়ি, আমার স্কুলের নাম বরাবর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার রোল এক মুসলিম চ্যারিটি, আমার 40-50 হিসেবে আমার খাওয়া দাওয়া, পোশাক, চিকিৎসা, লেখাপড়া যাবতীয় খরচ চালায়। আমি বড় হয়ে বাচ্চাদের অধিকার নিয়ে কাজ করতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশে যে ধরনের পথ শিশুরা আছে তাদের অবস্থা কতটা করুণ, কতটা ভয়াবহ এবং কতটা হৃদয় বিদারকভাবে ওরা বসবাস করে। ওরা ওদের প্রতিদিন কতটা হাড় ভাঙা খাটুনি, কতটা ইনসিকিউর এবং কতটা ভয়াবহভাবে তারা জীবনযাপন করে, তারা কষ্ট করে তাদের নিজের পেট চালানোর জন্য, ক্ষুধা মেটানোর জন্য তারা অনেক কিছু করে তারা বসবাস করে। প্রতিনিয়ত তারা বিভিন্নভাবে বিভিন্ন মানুষ দ্বারা অ্যাবিউজ হচ্ছে, সেক্সুয়াল অ্যাবিউজ, বিশেষ করে মেয়েরা, বিশেষ করে ছোট ছোট ছেলেরা যারা এখনও সেক্স জিনিসটা কি বোঝার মতো বয়স হয়নি। আমার নাম হচ্ছে মামুন, চাইল্ড এক্সপার্ট হিসেবে কাজ করছি। আমি হচ্ছে একসময় পথ শিশু ছিলাম। আমার পথ শিশু থাকার মাঝে অভিজ্ঞতা অনেক হয়েছে, শিশুরা বর্তমানে কিভাবে আছে তা নিয়ে আমি কাজ করছি। যারা পথে বাস করছে এবং সকল সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে সেসব বাচ্চাদের জন্য আমরা এই সেন্টার হোমটা করতে যাচ্ছি। আপনারা আল্লাহ রহমতে আপনাদের যদি সবার সহায়তা থাকে, সবাই যদি সমাজে বিত্তবান মানুষ সবাই যদি এগিয়ে আসে, তাহলে আমরা এরকম আরও 4-5 এবং 10 এরকম 100 শেল্টার হোম করতে পারি। I'm standing in front of one of the private clinic in Dhaka. So we just analyzed the cost of a maternity care, which is around £50 for 3 days, and it includes C-sections, but it does not include the incubator cost, it does not include the cost. So in a country where you have more than 50% population living under $0.50 on a day, it's almost impossible to go for a maternity care in a private hospital. ধানমন্ডির বাইতুলামান মসজিদে বাংলাদেশের যেসব পথ শিশুরা না খেয়ে, শেল্টার ছাড়া, প্রোটেকশন ছাড়া, চিকিৎসা ছাড়া, এডুকেশন ছাড়া আছে, তাদের জন্য আমরা ফান্ড রেজিং করেছি। These children are Bangladeshi. And we as a Muslim charity believe that Bangladeshi as a nation can help their children by themselves. Muslim charity etai mone kore je shudhumatro Bangladeshe eshe ba kono deshe giye kichu donation diye dilam tara sara jibon donation nite thakbe ebong onno joner mukhapekki thakbe, eta na, tara aste aste nijer paye darak,
তো সেক্ষেত্রে আমরা ডোনেশনের সাথে যেটা করছি আমাদের সাথে যারা কাজ করছে বাংলাদেশে পার্টনার অর্গানাইজেশনস স্টাফস ভলান্টিয়ার্স তাদেরকে ট্রেনিং করা হচ্ছে ক্যাপাসিটি বিল্ডিং করা হচ্ছে যাতে তারা বাংলাদেশের রিসোর্স বাংলাদেশের মানুষকে কাজে লাগিয়ে বাংলাদেশের সমাধান বাংলাদেশের ভেতরে সমাধানের জন্য এগিয়ে আসতে পারে When you go up to the north and Sylhet, although a very rich area, but you also see the poverty there. এবং আমরা জানি সিলেট যদিও অনেক প্রবাসী অধ্যুষিত এলাকা কিন্তু সেখানে ধনী এবং গরিবের মধ্যে ব্যবধানটা অনেক বেশি আমরা সেখানেও দেখেছি অনেক গরিব মানুষেরা আছেন যারা তাদের সন্তানদেরকে পয়সার অভাবে ঠিকমতো তারা স্কুলে দিতে পারছেন না মুসলিম চ্যারিটির মাধ্যমে কিছু হাফিজ ছেলেদেরকে স্পন্সর করার জন্য এবং দরিদ্র শিশুদেরকে স্পন্সর করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি এখানে বিভিন্ন বছর আমরা ভালো রেজাল্ট করে আসতেছি এই মাদ্রাসায় একটি হিফজ শাখা আছে যেখানে অনেক ছাত্রছাত্রী কুরআন শরীফের হিফজ শিক্ষা গ্রহণ করতেছে ওদের জন্য একটি বোর্ডিং প্রয়োজন হিসাবে আমরা একটি বোর্ডিংও তৈরি করেছি কিন্তু আর্থিক দৈন্যতার কারণে আমরা এই বোর্ডিংটি চালু করতে পারি নাই আজকে বিশেষভাবে সৌভাগ্যের দিন হিসাবে এই দিনটিকে আমরা ধরিয়ে নেই যে মুসলিম চ্যারিটির কিছু প্রতিনিধিবৃন্দ আমাদের প্রতিষ্ঠানটি পরিদর্শনের জন্য এসেছেন তাদের কাছে আমরা অন্তর্কূলে আমাদের দৈন্যতার কথা প্রকাশ করতে পেরেছি এবং আমরা আশাবাদী আমাদের মুসলিম ভাই বন্ধু যারা বিদেশে আছেন তারা সাহায্যের হাত বাড়াইয়া দিবেন যাতে উন্নতমানের একটি হিফজ শাখার ভিত্তিতে অসংখ্য হাফিজ আমরা এই মাদ্রাসা থেকে বাহির করতে পারি এটাই আমাদের কাম্য সিলেটের রুরাল রিমোট এরিয়া যে সমস্ত এই সমস্ত এরিয়ায় যদি ইয়ে দেওয়া হয় ডিপ টিউবওয়েল দেওয়া হয় দ্যাট ইজ 350-450 স্তর বুঝে বুঝে এলাকা বুঝে বুঝে কোনো জায়গায় 700 ফুটের অতিরিক্ত লাগে কোনো জায়গায় 500 ফুটের অতিরিক্ত লাগে যদি টিউবওয়েল ইয়ে পিওর ডিঙ্গি কোয়াটারে লাগে টিউবওয়েল সেটিং করা হয় অন্তত গরিব এলাকার জন্য এটা খুবই ভালো হবে কক্সবাজারের রামু উপজেলায় আমরা যেসব কাজগুলি করছি তার মধ্যে গত রমজানে খাবার বিতরণ ছিল এবং সেখানে প্রায় 100 পরিবারকে আমরা খাবার বিতরণ করেছিলাম সেটা পেয়ে তারা খুব বেশি উপকৃত হয়েছিল এক পর্যায়ে আমরা এখানে দেখলাম যে এখানে পানির খুব সমস্যা তো মুসলিম চ্যারিটি সহযোগিতার হাত বাড়িয়েছে এখানে প্রায় 30টি পরিবারকে আমরা টিউবওয়েল দিয়েছি যেমন এটা একটা বৌদ্ধ পরিবার এখানে আমরা টিউবওয়েল দিয়েছি এখানে হিন্দু পরিবারকেও আমরা টিউবওয়েল দিয়েছি মুসলিমদেরকেও দিয়েছি এবং এটা একটা পাহাড়ি এলাকা এখানে পানি তাদের খুব অসুবিধা ছিল তারা অনেক দূরে গিয়ে পানি আনতো সেটা তাদের অভাবটা মিটেছে এবং ইদানিং আমরা আরও প্ল্যানিং করছি যে তাদের শিক্ষা খাতে কীভাবে উন্নয়ন করা যায় তাদের স্যানিটেশন ব্যবস্থা কীভাবে উন্নয়ন করা যায় তাদের স্বাস্থ্যসেবায় কীভাবে সহযোগিতা করা যায় অগ্রযাত্রার সাথে মুসলিম চ্যারিটি এই বিষয়গুলো নিয়ে এগিয়ে যেতে চাচ্ছে পানি নো আসিল তারা কোনো খাই নো আসিল মানুষের হাসে যাই তলে খুঁজি মাগি এনে খাই গিয়ে তলে কত টাকা মুখে খাই গিয়ে তলে তারা তো সমর্থ না যে বয়াইছে তলে পানি খাই কি কইয়া পাইয়া না যে বেশি বড় খুশি হয়েছে আরও হাইটারি তারও হাইটারে বেশি খুশি হয়ে গেছে মুসলিম ছেলেটি আমাদের যে টিউবওয়েল দিছে তাকে অনেক ধন্যবাদ আমরা অনেক খুশি বাই ডোনেটিং টু মুসলিম চ্যারিটি দিস ওয়াটার প্যান্ট It did not only change the life of the families, but it also brought the positive image of Islam to our brothers and sisters who are Buddhist. So by donating to Muslim charity, what we do is that we try to assist the communities through water.
and we also try to bring the real essence of Islam for these communities. So thank you so much for your donations. Silent killer, which is called Fazlul in this country. In Bangladesh, 70,000 women and even more, they become victim of Fazlul just because they do not have any birth attendant with them or they could not reach to the maternal hospitals. We would ask you to support us in saving these lives of mothers and children and their families. Fazlul সমস্যাটা আমাদের দেশের গ্রামীণ মহিলাদের মধ্যে আসছে কারণ যারা বাচ্চা প্রসবের সময় 12 ঘন্টার বেশি বাচ্চা প্রসবের ব্যথায় থাকে তাদের মধ্যে এটা বেশিরভাগ হয়ে থাকে এখন এই বিষয়টা যখন কেন হয় তার পেছনে যুক্তিটা হচ্ছে বাচ্চা যে পথ দিয়ে বের হয়ে আসবে সেই পথে দীর্ঘক্ষণ বাচ্চা যখন প্রেসার দিয়ে থাকে তখন একটা দুর্বল জায়গা সৃষ্টি হয় পরবর্তী পর্যায়ে ওইটা ছিদ্র হয়ে যায় এবং এই ছিদ্র দিয়ে অনেক খাতে দেখা যাবে যে পেশাব যাবে না সাথে অনেক সময় পায়খানাও যায় এই যে এই কথাটা যে মহিলার হয় সেই মহিলা তার হাজবেন্ডকেও কিন্তু এটা বলে না এক পর্যায়ে যখন তার শরীর থেকে গন্ধ আসে সে যখন ওখানে অস্পৃশ্যের মতো হয়ে যায় তখনই এটা প্রকাশ হয় যে তার Fazlul হয়েছে Fazlul সমস্যাটির বিভিন্ন মাত্রা রয়েছে তার মধ্যে একটি হচ্ছে যে সামাজিকভাবে আমাদের কতটুকু সচেতনতা আমরা দেখতে পাচ্ছি আমরা সাধারণত ফিস্টুলার কথা যখন বলি তখন কিন্তু রোগীরা এগিয়ে আসে না আমাদের হাসপাতালে সুতরাং আমাদের সমাজের কাছে যেতে হয় কমিউনিটিতে যেতে হয় এবং খুঁজে বের করতে হয় এবং আমরা এখন যেটা চেষ্টা করছি করতে সেটা হচ্ছে সমাজকে সচেতন করে তোলা যাতে তারাই খুঁজে বের করে আমাদের পক্ষে এবং তারা আমাদের কাছে চিকিৎসার জন্য পাঠায় এখন এর বাইরেও সচেতনতার বাইরে যেটি চিকিৎসাগত দিক থেকে আমাদের যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে যে আমাদের যে ভৌত কাঠামো আছে সেটার একটা সীমাবদ্ধতা আছে আমাদের যে ব্যক্তি আছেন নার্স বলি সার্জন বলি এটি কিন্তু অভাব রয়েছে অবসরে এই সমস্যা স্যার মাস জি কোন সমস্যা মানে দিন রাতি ভিজে মনে হাম ভরস গরি না পারি বই আনতে পারি ঘুম জানতে পারি রাতে দিন ভিজে আমার এলাকা মজায় বোটগোড়া মানে এন্ডি কেউ গোপন নিয়ে হয়ে দেয় এন্ডি কে আর মতো মানে পেশরাফ দর হয়ে আরে আল্লাহ যে আরে তুলে জ্বালা রহমত গিল্লে মানে আই খবর কাটাই মানে আল্লাহ হাসাল শুকরি বেশি কষ্ট হয় দি ফিস্টুলার শারীরিকভাবে যতটা সমস্যাদায়ক কষ্টদায়ক তার থেকে বেশি সামাজিকভাবে সমাজে এটা এই মানুষদেরকে অনেক হেয়পন্ন করে দেখা হয় এরা সমাজে কোথাও মানে ভদ্র সমাজে এরা চলাফেরা করতে পারে না কারণ এদের শরীর থেকে এমন একটা দুর্গন্ধ বের হয় যে আপন লোকও এদের থেকে দূরে সরে যায় ফিস্টুলা এমন অনেক ফিস্টুলা রুগী আমাদের কাছে আসে যারা ডিভোর্স প্রাপ্ত ওদের হাজবেন্ড ওদেরকে ছেড়ে সবাই চলে গেছে ইভেন ওরা ওদের মা বাবাও ওদেরকে ছেড়ে চলে যায় 20 বছরের পরে বিয়া ওই তারপরে এক বছর পরে বাসা ফেরল ওই তো ইয়ার পরে বাসা বিয়ার হওয়ার সময় মানে রুপিয়ার হইয়ে তারপরে জামাই দেই না পারে তো তার আই মাঝের জন্য তো হুনি এ জায়গা থাইলাম এ জায়গা তো একবার ঘুরে গেলাম বালা না ভাই তারপর আলাম ভালো লাগে ফিস্টুলা সম্পর্কে অনেক কিছুই আমরা জানি না ঠিক মতো তবে ফিস্টুলা যাদের হয় তাদের যদি ঠিক মতো চিকিৎসা না করা হয় তাহলে তাদের গা থেকে যে দুর্গন্ধ বেরিয়ে আসে এটার জন্য অনেক সময় সে স্বামী পরিত্যক্তা হয় সমাজ থেকে সে দূরে চলে যায় এবং সে সাধারণ সামাজিক যে কার্যক্রম সেটার সাথে থাকতেই পারে না এবং এক সময় সে মানসিক রোগী হয় অনেক সময় দেখা যায় যে আমাদের দেশে এরকমও স্টাডি আছে যে সে সুইসাইড করে সুতরাং ফিস্টুলা যদি কোথাও আপনারা দেখে থাকেন
তাহলে অবশ্যই তাদেরকে পরামর্শ দিবেন, তারা যেন অবশ্যই অপারেশন করিয়ে নেয়। আমাদের দেশে অপারেশন শুরু হয়েছে এবং আমরা এখানে অপারেশন করছি। এখানে যে মুসলিম চ্যারিটি এসছেন ফিস্তুলা রোগীদের সাহায্য করার জন্য, মুসলিম চ্যারিটির কাছে আমরা কৃতজ্ঞ। আশা করি তাদের হাত প্রশস্ত থাকবে আমাদেরকে সাহায্য করার জন্য। Today we are moving towards Shatkhira and Sundarban. In Shatkhira we have some water projects for the communities with the assistance of our donors, and we also are initiating a maternal health project because in Shatkhira area there is a big maternal mortality rate. So we will be definitely able to show you that how the mothers and children are losing their life without having the facilities. আমাদের এই গ্রামে কোনো সরকারি ক্লিনিক বা ম্যাটারনি নেই, যার কারণে এই গ্রামের অনেক অনেক মা বোন আছে যে যারা বিনা চিকিৎসায়, অনেক সময় বিনা চিকিৎসায় রাস্তাঘাটে অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় মারা যায়। আমার বাচ্চার আসলে নিউমোনিয়া হয়েছিল, গর্ভ নিউমোনিয়া যেটা, তো এখানে ক্লিনিক না থাকায় অনেক দূরে আমাদের সব ব্যবস্থাগুলো আছে, তো ওখানে পৌঁছাতে গেলেই যে কোনো একটা সমস্যার সম্মুখীন পথে হয়ে যেতে পারে। তো আমাদের গ্রামে যদি একটা ক্লিনিক এই ধরনের হয় তাহলে আমাদের খুবই উপকার হবে। আমার বাচ্চা তো গেছে, আমি চাই না আর কোনো বাচ্চা এইভাবে যাক। আমার ভবিষ্যতে আমার আরও যদি বাচ্চা কাচ্চা হয় তাহলে সেও ভালোভাবে হবে, প্লাস এখানে আরও যারা গর্ভবতী মহিলারা আছে বা থাকবে তাদেরও উপকার হবে অনেক। নিকটবর্তী যদি একটা ক্লিনিক থাকতো তাহলে হয়তোবা আমার স্ত্রী এখানে ভালো সুচিকিৎসা পেত, হয়তোবা মারা যেত না। সাতক্ষীরা শহরের একটা মানে প্রত্যন্ত অঞ্চল এটা বলা যায়। এখানে তো অনেক গ্রামের সমন্বয়ে এই এখানে একটা সেন্টার আর কি, একটা ভালো জায়গা। এই জায়গাটা থেকে চারিদিকে রাস্তা গেছে, এখানে 10-12টা অন্তত গ্রাম আমরা হাতে পাচ্ছি যারা ভীষণভাবে পর্যদস্ত বলা যায়, যে তারা গ্রামের মানুষ, তাদের চলাফেরা অনেক কষ্ট, তারা ওই হসপিটাল পর্যন্ত যেতে পারে না। তারপরেও অশিক্ষিত লোক, তারা হসপিটালে যাওয়া বোঝেও না, তারা যে তাড়াতাড়ি করে যাবে কোথায় কী করতে গেলে জানেও না। কিন্তু কাছাকাছি যারা ক্লিনিক হয়, আমরা চিন্তা করছি অনেকদিন থেকে যে এখানে একটা ক্লিনিক যদি করা যায় তাহলে অনেক গ্রামের লোক এখানে উপকৃত হবে, তারা সহজে আসতে পারবে। এখানে সুবিধা আছে একটা, বিভিন্ন দিকে রাস্তা আছে, বিভিন্ন গ্রামে চলে গেছে রাস্তাগুলো, এই রাস্তা থেকে তারা ইচ্ছা করলে মানে যখন তখন আসতে পারবে, রাত্রে দিনে আসার সুবিধা আছে। এই জন্যে আমরা চিন্তা করছি যে এখানে একটা সেন্টার, একটা কমিউনিটি সেন্টার বা এখানে একটা ক্লিনিক যদি করা যায়, মাতৃস্বজন জাতীয় কিছু করা যায় তো ভীষণ উপকার হবে। এই জন্য আমিও খুঁজে খুঁজে ওনাকে পেয়েছি, আমার এক ভদ্রলোককে পেয়েছি এখানে, যিনি খুবই আন্তরিক, তার কিছু দানের হাত আছে, তার মন আছে অনেক বড়। তো আল্লাহ মিলাই দিতে থাকে আমাদের, আমরা তার সঙ্গে কথা বলছি, যোগাযোগ করছি, তিনি রাজি হয়ে গেছেন। একটা সুন্দর জায়গা, আমাদের পিছনে জায়গাটা দেখছেন, এই জায়গাটা থেকে উনি জায়গা দিতে চাচ্ছেন যে এখানে আমাদের যত দরকার যেটা দিয়ে এখানে একটা ক্লিনিক হোক, ওনার চান যে ওনার আব্বা আমার জন্য অন্তত একটা দোয়ার ব্যবস্থা হোক। আমি জায়গাটা মায়ের শিশুর ওই হসপিটালের করার জন্য আমি দিচ্ছি, কারণ আমাদের এখান থেকে অনেক দূরে আর কি হসপিটাল, যেহেতু এখান থেকে যেতে প্রসূতি মা এবং শিশু যেতে কষ্ট পায় বা প্রতিমধ্যে মানে মৃত্যুবরণ করেছে, মৃত্যুর ফলে ঢলি পড়েছে এমনও দেখাও গেছে। শিক্ষিকা, নবজীবনের একজন দর্জি পড়ো শিক্ষিকা। এখন আমার দেখা যাচ্ছে এখানে অনেক গরিব মেধাবী আর কি ছাত্রীরা আসে, তাদের এমনভাবে শেখানো হয় 3 মাস মেয়াদি, যে তারা যেন প্রশিক্ষণটা নিয়ে বাইরে কোনো টেলাস অথবা অন্য কোনো কাজ নিয়ে ব্যস্ত না থেকে, যেন টেলাসের পাশাপাশি
দেখা যাচ্ছে কয়েকটা মেশিন নিয়ে যেন এরা এই কাজটা করতে পারে। আর আমাদের যে মেয়েরা এখানে ভর্তি হয় এদের 3 মাস মেয়াদি আছে, এই 3 মাস পরে এরা কাজ শিখে যখন চলে যায় তখন এদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হয়। এই সার্টিফিকেটটা যখনই এরা পেয়ে যায় তখনই ওরা চিন্তা করে আমরা বাইরে কোনো কাজ করতে পারবো কি না। কিন্তু বাইরে কাজ থেকে ওরা যদি বাসায় কিংবা কোনো একটা জায়গায় টেলাস খুলে, টেলাসটা করতে গেলে ওদের অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু ওরা সেই টেলাসটা না খুলে ওরা আর কি আপনার মেশিনের জন্য আমাদের নবজীবনকে জানায়। অনেক সময় আমার নবজীবন থেকে আমরা মেশিন দিই ফ্রিভাবে ওদেরকে, মেশিন দেওয়া অনেক গরিব ছাত্রীদের জন্য, দেখা যাচ্ছে তাদের সংসার মোটেই চলে না যাদের, তাদের জন্য এই মেশিনটা দেওয়া হয়। এটা শেখার পরে আমার ইচ্ছা আছে একটা দোকান দেওয়ার, আর যা করে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি, আমার বাবা মাকে হেল্প করতে পারি, আর আমার লেখাপড়ার খরচটা জন্য এই কাজ করে বের করতে পারি। মুসলিম চ্যারিটি বিনতে হাওয়া প্রজেক্ট এটা আমাদের জন্য একটি মডেল হয়ে থাকবে, যেখানে প্রশিক্ষণ নিয়ে অনেক দরিদ্র ছাত্রীরা কিংবা অনেক মা ও বোনেরা তারা প্রশিক্ষণ নিয়ে নিজেদের ফ্যামিলিকে তারা স্বাবলম্বী করে তুলছেন, তারা ভবিষ্যতে তাদের ফ্যামিলিকে আরও স্বাবলম্বী করে সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য তাদের অনেক পরিকল্পনার কথা তারা বলেছে। এই কথাগুলো আমাদের জন্য নিঃসন্দেহে একটি উৎসাহের কারণ। আমার মনে হয় মুসলিম চ্যারিটি বিনতে হাওয়া প্রজেক্টটি যদি সারা দেশে ছড়িয়ে যাওয়া যায় তা আমাদের দেশে বেকার থাকবে না, মানুষ দারিদ্র্যবিত থাকবে না, প্রত্যেকটা পরিবার একটি সুখী পরিবার এবং স্বাবলম্বী পরিবার হতে পারে। দিস ট্রেনিংস আর নট জাস্ট অ্যাবাউট trainings itself. They bring opportunity for the mothers, they bring opportunity for the children. It's about having income, a sustainable income, that where your sport helps us to bring a real change in the lives of these people, these women and these children. আগে আসতেনি পানি তাই খাতে তো অনেক রোগ ব্যাধি ব্যায়াম হইতো, বাচ্চাদের পেট লাভা ডায়রিয়া কত সমস্যা হতো, এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই কলটা পেয়ে আমরা পানি বিশুদ্ধ পানি খাতে পারতেছি। আগে পচা পানি ছিল, ভালো পানি ছিল না, এখন ভালো খাওয়ারও হচ্ছে, গোসলও করা হচ্ছে, থালা বাটিও ধোয়া হচ্ছে, এখন বিশুদ্ধ পানি আমরা ব্যবহার করি। আমরা এখন সাতক্ষীরা জেলার বুদ্ধিপুর গ্রামে আছি, এমন একটা স্থানে আমি দাঁড়িয়ে আছি যেখানে আমাদের আশেপাশে কোথাও কোনো ডিপওয়েল ছিল না। এই পুকুর থেকে অত্যন্ত ময়লা আবর্জনা যুক্ত পানিগুলো তারা পান করতেন। আলহামদুলিল্লাহ মুসলিম চ্যারিটি এবং নবজীবনের সহযোগিতায় এখানে প্রায় 70-75 হাজার টাকা খরচ করে এক একটি টিউবওয়েল এখানে বসানো হয়েছে, যাতে সারা গ্রামবাসী এখন বিশুদ্ধ পানি তারা পান করতে পাচ্ছেন। The 100% of households, they are dealing with a problem which is saline water. This water is not drinkable. Basically, you cannot do much with this water because it's salty in the taste and it's very, very harmful for the human health. Now, typically what these people, they collect their water from is pond also, which is also contaminated. In order to solve this problem, there is an initiation of water harvesting project, which is very simple because there is a very frequent rain in this area. So the roof of the houses, they are connected to a pipe, and this plastic pipe, through this plastic pipe, the water is being transported into this big water tanks. Now these water tanks, they can be made of plastics, they are made of cement, in this case it's of cement. And as you will be able to see that these are such a pipes of big diameter and also of small diameter, which basically transport the water from the roof, which is from the rain, into these tanks. Now this water is being purified through a small filter and it's made usable for the household. This is one of the project where Muslim Charity is doing assessment, and we would need your support in order to bring water to these vulnerable families. Thank you so much. So this is the water from what I was talking about, rain harvesting, and it's the water from this tank over there.
and it's being purified. Of course, there's a filter. And believe me, it tastes better than any mineral water we get in the Western countries and in UK. So this is the water which is much required for a population of over 100,000 households in this part of Shatkhira, next to the home of Royal Bengal tigers.